কি রান্না করছি আমি আজকে জানেন? খুব অদ্ভুত এই রান্নাটা। পানি কচু, কাঁঠালের বিচি সিদ্ধ করে নিচ্ছি। এবার ডিমটাও সিদ্ধ করে নিয়েছিলাম। 2টা ডিম ছিল, সেই 2টা ডিমটাকে 4 পিস বানিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে ভেজে তুলে রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে বাটা মশলা ব্যবহার করছি। এখানে আদা, রসুন, জিরে, মরিচ আর হচ্ছে একটু ধনিয়া বাটা আছে। সাথে দিয়ে দিয়েছি হলুদ আর লবণ। ভালো করে কষিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এই সবজি দিয়ে আমি এই 2টা ডিম ছিল এটা রান্না করছি। তো কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। বলক চলে আসলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। তো কেমন হলো আমার আজকের রান্নাটা? খুব অদ্ভুত, তাই না? কমেন্টসে আপনাদের মতামত জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।